আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমি ভালো আছি। যাদের পাইকারি কোয়েল পাখির ডিম লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নিজের খামার, আমি একসাথে সবগুলো ডিম দিই। 4-5 হাজার, 6 হাজার করি, 10 হাজার করি একসাথে দিই। আমার 2টা সেট আছে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর যাদের ডিম লাগবে তারা যোগাযোগ করতে পারেন অবশ্যই। যোগাযোগের নাম্বার হচ্ছে 01845712476। আবার বলি নাম্বারটা 01845712476।